গানের আসরের গান সবাই শুনেছে। গানের আসরের নাচের কিছু চিত্রাঙ্গদা থেকে কিছু অংশ গানের আসরের নৃত্যশিল্পীরা করে দেখাচ্ছে আজকে। আপনারা দেখুন, প্রথম দেখবেন চিত্রাঙ্গদার কিছু অংশ। আমি তার আগে চিত্রাঙ্গদার গল্পটা খুব ছোট্ট করে বলে দিচ্ছি। সময়কাল 1936। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করলেন চিত্রাঙ্গদা। মূল রচনাটি ছিল নাট্যকাব্য, কিন্তু পরে এই নাট্যকাব্য রূপ নেয় নৃত্যনাট্যে। আর উপাখ্যানের উৎস মহাভারত। যে গল্প রয়েছে মহাভারতের আদি পর্বে, অর্জুন বনবাস পর্বদায়, যদিও রবীন্দ্রনাথের চিত্রাঙ্গদায় সে কাহিনী অনেকটাই গৌণ। তিনি তার কাব্যনাট্যে প্রধান উপজীব্য করলেন নায়িকা হৃদয় দ্বন্দ্বকে, ম্লান করে রাখলেন স্বয়ং অর্জুনকেও। মণিপুর রাজের ভক্তিতে তুষ্ট হয়ে শিব বর দিয়েছেন যে তার বংশে কেবল পুত্র সন্তান জন্মাবে। তা সত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হলো, তখন রাজা তাকে পুত্ররূপে পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন 12 বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। সেখান থেকে এই নাটকের আখ্যান আরম্ভ। পুরুষ বেশী চিত্রাঙ্গদা মৃগয়ায় গিয়ে সাক্ষাৎ প্রাণ ব্রহ্মচারী অর্জুনের। অর্জুনকে প্রেম নিবেদন করে, কিন্তু কুশ্রী চিত্রাঙ্গদাকে প্রত্যাখ্যান করেন অর্জুন। তখন চিত্রাঙ্গদা মদনের তপস্যা করে রূপবতী হলেন এবং মিলিত হলেন অর্জুনের সঙ্গে। বছর ঘুরতে না ঘুরতেই অর্জুনের রূপতৃষ্ণায় ক্লান্তি এলো। চিত্রাঙ্গদার প্রকৃত পরিচয় পেয়ে তিনি তার প্রতি শ্রদ্ধা প্রকাশ করলেন। সুশ্রী চিত্রাঙ্গদাও তখন রূপের খোলস খসিয়ে ফেলে সত্যরূপে অর্জুনের কাছে ধরা দিলেন। এই নৃত্যনাট্যের মধ্যে দিয়ে রবি ঠাকুর বোঝাতে চেয়েছিলেন যে বাইরের যে রূপ সৌন্দর্য সেটা একেবারেই বাহ্যিক, সেটা প্রকৃতপক্ষে কিছুই নয়। অন্তরের সৌন্দর্য বা নিজের বোধ, সেটাই একজন নারীর প্রকৃত অলংকার। পূর্ব ইতিহাস ভরা আমি কোন কত জন্মের সন, বিশ্বের অপরিচিত আমি নহি রাজকন্যা চিত্রাঙ্গদা। আমি শুধু এক রাত্রে ফোটা ফুল, অরণ্যের পিতৃমাতৃহীন ফুল, এক প্রভাতের শুধু পরমায়ু, তারপরে ধূলিসজ্জা, তারপরে ধরণী চির অবহেলা। বাজায় বাঁশি আমার
পাত, ক্ষণিক যৌবন বন্যা রক্তস্রোতে তরঙ্গিয়া উন্মাদ করেছে মোড়ে। স্বপ্ন মনের নেশায় নেশায় উন্মত্ততা জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। মহিমম শিরে শিরে কি দাহ কি প্রবাহ, চকিতে সর্বদেহে ছুটে তরিৎলতা। জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। ঝড় পবন গর্জে হারাইয়া বোধায় দুরন্ত যৌবন ক্ষুব্ধ অশান্ত বন্যায়। ঝড় পবন গর্জে হারাইয়া বোধায় দুরন্ত যৌবন ক্ষুব্ধ অশান্ত বন্যায়। তরঙ্গ উঠে প্রাণে দিগন্তে কাহার পানে, ইঙ্গিতের ভাষা কানে নাহি নাহি কথা। জাগায় দেহে মনে কি বিপুল ব্যথা। সে কি সত্য, সে কি মায়া, সে কি কায়া, সে কি সুবর্ণ কিরণে রঞ্জিত ছায়া। কাহারে হেরিলাম, এসো এসো যে হও সে হও, এসো এসো যে হও সে হও। বলো বলো তুমি স্বপ্ন নও, স্বপ্ন নও। এসো এসো যে হও সে হও। অনিন্দ সুন্দর দেহলতা বহে সকল আকাঙ্ক্ষার পূর্ণতা। এসো এসো যে হও সে হও। তুমি অতিথি অতিথি আমার, বলো কোন নামে করি সৎকার। তুমি অতিথি অতিথি আমার। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা ত্রিপতি কন্যা। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা। লহ মোর খ্যাতি লহ মোর কীর্তি, লহ পৌরুষ গর্ব, লহ আমার স্বর্গ। পাণ্ডব আমি অর্জুন গান্ডীব ধন্যা। কোন ছলনায় যে নিয়েছে আকার, এর কাছে মানিবে কি হার। ধিক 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 বীর তুমি বিশ্বজয়ী, নারী যে মায়াময়ী। পিঞ্জর রচিবে কি মরীচিকার। ধিক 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 লজ্জা লজ্জা হায় কি লজ্জা। মিথ্যার উপমন মিথ্যা সজ্জা, এ যে মিছে স্বপ্নের স্বর্গ। এ যে শুধু ক্ষণিকের অর্ঘ্য, এই কি তোমার উপহার। ধিক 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 হে সুন্দরী, উন্মোচিত যৌবন আমার সন্ন্যাসী ব্রতবন্ধ দিল ছিন্ন। পৌরুষে অধৈর্য তাহারে গৌরব মানি আমি তো আচার বেরু নারী নহি, শাস্ত্রবাক্যে বাধা। এসো সখী, দুঃসাহসী প্রেম বহন করুক আমাদের অজানার পথে। তবে তাই হোক, কিন্তু মনে রেখো কিংসুক দলের প্রান্তে এই যে দুলিছে একটু শিশিরের কণা, তুমি যারে করেছো কামনা, সে এমনি শিশিরের কণা, নিমিষের সোহাগিনী। কোন দেবতা
নবোদিত সূর্যের কর সম্পাতে বিকল